আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে দীর্ঘদিনের কাশি হলে কি চিকিৎসা ও প্রতিরোধের উপায় কি হতে পারে সেই সম্পর্কে আলোচনা করব। চলুন দীর্ঘদিন কাশির চিকিৎসা ও প্রতিরোধের উপায় সম্পর্কে জেনে নেই। প্রথমত আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে হবে। তারপরে ঘরোয়া পদ্ধতিতে প্রচুর পানি, জুস পান করতে হবে। অতিরিক্ত তরল সেবনে শ্লেষ্মা পাতলা হয়ে যায়, যা কাশি কমাতে সাহায্য করে। চা, স্যুপ, কুসুম গরম পানি আপনার গলাতে আরাম দেবে। তারপর আপনি মধু দীর্ঘমেয়াদী কাশির কার্যকর চিকিৎসা। গরম চা, আদা চা, তারপর আঙ্গুরের জুস, রস, এটি হচ্ছে গিয়ে প্রতিদিন নিয়মিত খেলে দীর্ঘদিনের কাশি কমতে পারে। আর শ্বাসনালীর আর্দ্রতা বজায় রাখতে বাসায় হিউমিডিফায়ার ব্যবহার করুন এবং গরম পানি ব্যবহার করুন। নানা রঙের ফল এবং ফ্লাইভেনয়েড সমৃদ্ধ খাবার দীর্ঘস্থায়ী উৎপাদনশীল কাশি প্রতিরোধে সাহায্য করে। আপনি এবং আপনার শিশু হুপিং কাশি পারটুসিস টিকা পেয়েছেন কিনা তা নিশ্চিত করুন। তা যদি না পেয়ে থাকেন সেটা আবার দিয়ে দিতে হবে। চিকিৎসকের পরামর্শ এবং ঘরোয়া এই পদ্ধতি মেনে চললে আপনি এবং আপনার পরিবারের সবাই দীর্ঘমেয়াদী কাশি থেকে মুক্তি লাভ করা সম্ভব। আশা করছি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।